আরে কি হইছে এত মানুষের ভিড় কেন? হাই হাই এটা কি এত সুন্দর জিনিস? হাই হাই এটা কি এত সুন্দর এই জিনিস? ভাই এখানে এত ভিড় মানুষের, হাই এটা হাই কি করতেছে? এটা কি? আরে ভাই কি আরে হইছে এখানে ভাই? ভাই কিছু হয় নাই ভাই, আপনি একটু পরে আসেন, আমরা আগে দেখা নেই। ভাই কি দেখতেছেন আপনারা এমন করে? ভাই আপনার দেখামু ভাই, আপনি দেখেন, সমস্যা নাই। এত মানুষের আমরা আগে ভিড় ভাই, দেখা নেই। আজব কিছু আসছে নাকি ভাই? আরে ভাই আজব মানে এই আজব জিনিস বলতে মানে একেবারে আজব দেখেন না, আমরা দেখতেছি ভাই, ভাই, মন ভইরা দেখা নেই। ভাই আমি একটু দেখি। দেখবেন? ভাই কি ভাই এটা? এই যে দেখেন ভাই, এই যে দেখেন, হাই হাই দেখছেন ভাই, বাংলাদেশে কি নতুন নাকি এটা? ভাই? বাংলাদেশে একদম নতুন আইছে ভাই, 8টা পাখা ভাই। এই আজব জিনিস এত মানুষ দেখতেছে? হ্যাঁ ভাই, এই যে আজব জিনিস এত মানুষ দেখতেছে ভাই, দেখছেন? এটা কি 8 পাখার ফ্যান? 8 পাখার ফ্যান ভাই, 8 পাখার ফ্যান। ওয়াও চমৎকার তো ভাই। জি ভাই। ভাই আমি শুনলাম ভাই এটা নাকি শীতের দিনে গরম বাতাস দেয়। ভাই শীতের দিনে দিব গরম বাতাস, গরমের দিনে দিব ঠান্ডা বাতাস। আচ্ছা ভাই এটা কি আমরা চালাই একটু দেখাইতে পারবেন? হ্যাঁ ভাই চালায় দেখাবো মানে, তাহলে দেখান ভাই, অবশ্যই চালায় দেখাবো। একটু চালাই দেখান, চালাই এই দেখান। যে দেখেন চালায় দেখাই, এই যে যেগুলো ঝুলানো আছে এগুলো চালায় দেখাই। এখানে আবার ফিটিং করা আছে? একদম ফিটিং করে রাখছি ভাই। আচ্ছা আচ্ছা, এই ওয়াও দেখেন, একটু চালাই দেন দেখি। এই যে চালায় দিছি দেখেন। এই জন্যই ভাই এত ভিড়। এত ভিড় ভাই এই ফ্যান দেখার লেগা ভাই। হাই হাই এই দেখেন দেখেন কি ফ্যান চলে আসছে ভাই, এই বলতেছে দেখেন। যে এটা শীতের দিনে নাকি ভাই গরম বাতাস দিব। এটা ভাই শীতের দিনে গরম দিব, গরমের দিনে ঠান্ডা বাতাস দিব। আবার লাইট আছে ভাই, লাইটও আছে। এই যে লাইট আছে, আপনি দেখেন, লাইটও আপনি অন অফ করতে পারবেন, আবার আচ্ছা। কালারও চেঞ্জ হবে ও লাইটে। হো রে, এই দেখেন, আচ্ছা এই দেখেন। দেখেন লাইটও আছে, জি এত বড় লাইট। জি ভাই। ওকে এখন ফ্যান লাগাবেন, আলাদা লাইটের আর দরকার হবে না, এইটা ফ্যানের নিচে লাইট থাকবে। এই লাইট থাকলে আলাদা করে আর বাসায় ফ্যান লাইট লাগাতে লাইট হবে লাগবে না ভাই। ফ্যান আর লাইট কি একসাথেই চলে? একসাথে চলবে। আবার শুধু ফ্যান চালাবেন, ফ্যান চালাতে পারবেন। শুধু ফ্যানও চালাতে পারবে? আবার আপনি শুধু লাইট জ্বালাবেন, আপনি শুধু লাইটও জ্বালাতে পারবেন। শুধু লাইটও জ্বলবে? জি। ও চমৎকার তো ভাই, ভাই। দেখেন এটা একা একাই ঘুরে। হ্যাঁ এটা একে একে ঘুরে ভাই। ভাই মানে কারেন্টের লাইন ছাড়াই ঘুরতেছে? লাইন ছাড়াই ঘুরতেছে ভাই। এটা ভাই। তো আজব জিনিস ভাই, যে ধরনের আজব ফ্যান জিনিস। ভাই। কয়টা কালার আছে ভাই? ভাই 3টা কালার আছে, এই যে দেখেন। 3টা কালার? সাদা কালার আছে, হ্যাঁ। চকলেট কালার আছে এবং হুইট কালার আছে। এই দেখেন, এই মানে যে কালো। দেখেন, এই দেখেন অনেক সুন্দর সুন্দর ফ্যান চলে আসছে 8 পাখার। ভাই এটা কি নাম কি বলছেন আপনারা? ভাই এটার নাম হচ্ছে, এই যে দেখেন, এলমার্ক কোম্পানি, এলমার্ক কোম্পানি। কিং অফ ফ্যান। আচ্ছা, ফ্যানের রাজা। ফ্যানের 60 রাজা। ইঞ্চি ফ্যান। 60 ইঞ্চি? 60 ইঞ্চি ফ্যান। ওকে, তাহলে ভাই এটা কি মানে বাতাস টাতাস হয় তো নাকি? ভাই যে শীতল বাতাস আপনি দেখেন না নিচে ভাই, একদম ঠান্ডা শীতল বাতাস। কারণ হলো কি ভাই, হ্যাঁ। এর যে পাখাগুলো আছে না, আচ্ছা। এই পাখাগুলো হচ্ছে আপনার ফাইবারের তৈরি পাখা। ফাইবারের তৈরি? এটা পাখা যদি আপনি গরমের দিনে একটানা 7 দিন পর্যন্ত চালান, বাতাস গরম হবে না। কারণ হয়েছে কি ভাই, স্টিলের পাখা কিন্তু চললে ঘর গরম হয়ে যায়। জি। আর এটা হচ্ছে সম্পূর্ণই দেখেন আপনার ফাইবারের পাতা, সেই কারণে কোনো প্রকার কোনো গরম হবে না। আবার শীতের দিনে আপনি গরম বাতাস পাবেন। কিভাবে পাবেন? হ্যাঁ। এটা আমি আপনাকে দেখাই। ভাই এটা একটা আজব, এই যে দেখেন, এটা একটা আজব কথা হইলো না ভাই? হ্যাঁ এই যে দেখেন, এখানে একটা রিভার্স দেওয়া আছে, এই যে রিভার্স রিমোটের মধ্যে? এই যে রিমোটের মধ্যে আমি এই বাটনটা এই যে পুশ করে দিলাম, পুশ করে দিলাম। এই দেখেন ফ্যানটা নিজের থেকে বন্ধ হবে। হ্যাঁ। বন্ধ হইয়া সে আবার উল্টা ঘুরবে। আবার উল্টা ঘুরবে? হ্যাঁ, যখন আপনার উল্টা ঘুরবে ফ্যানটা, হ্যাঁ। তখন বাতাসটা দিবে গরম বাতাস। গরম বাতাস। শীতের দিনে এখন আর কম্বল লেপ খাতা লাগবে না। আচ্ছা আচ্ছা। এখন আপনি ফ্যানই আপনাকে গরম দিবে। আচ্ছা আচ্ছা, এই ফ্যানই আপনাকে গরম বাতাস দিবে। ফ্যানই এই যে গরম দেখেন বাতাস এখন দিবে। উল্টা ঘুরতেছে ভাই। এখন কিন্তু অটোমেটিক উল্টা ঘুরবে? অটোমেটিক উল্টা ঘুরবে ভাই, এই যে ঘুরতেছে দেখেন, এই যে আচ্ছা, উল্টা আচ্ছা। ঘুরতেছে, দেখছেন? খুবই চমৎকার। আপনি দেখেন চাইলে আবার লাইটটা অফও করে রাখতে পারবেন, আবার আপনি অন করেও রাখতে পারবেন। আবার আপনি অনও করে রাখতে পারবেন। এই যে দেখেন। আবার কালারও চেঞ্জ করতে পারবেন। এখন আচ্ছা, দিব হলো একটা মিষ্টি গরম। এখন কিন্তু একটা মিষ্টি গরম। জি। আচ্ছা আচ্ছা, ও ভাই স্পিড তো ভালোই। অনেক স্পিরিট ভাই। আচ্ছা। এই যে দেখেন না, আপনার রেগুলেটর লাগবে না, রেগুলেটর রিমোটে দেওয়া আছে। রেগুলেটর রিমোটেই দেওয়া 1 আছে? থেকে 6 পর্যন্ত স্পিড এবং টাইম সেটিং আছে। আপনি 2 ঘন্টা, 4 ঘন্টা, 8 ঘন্টা পর্যন্ত টাইম সেট করতে পারবেন। ওয়াও, খুবই চমৎকার তো ভাই। জি। আচ্ছা, এটা 3টা কালার হয় তাহলে? একটা হচ্ছে এটা কি ব্ল্যাক কালার? এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা হালকা ব্ল্যাক কালারের মধ্যে আর হবে। একটা যেটা আমরা দেখাচ্ছি হোয়াইট কালার। এইটা একটা হবে হোয়াইট একটা কালার। কালার। আচ্ছা, এটা কি কালার ভাই? কাঠ কালার? কাট কালার। এটা একটু কাঠ কালারটা ছেড়ে দেন ভাই, ফ্যানটা ছাড়েন। আচ্ছা, রিমোট দিয়ে চালানো যায়, আপনার নতুন করে কোনো কিছু লাগবে না, রিমোট দিয়ে চালাতে পারবেন। সব দেখেন, রিমোট। এই যে দেখেন শুধু ফ্যান চলতেছে। আপনারা খাটে বসেই চালাতে পারবেন। কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। চমৎকার কিছু ফ্যান দেখাচ্ছি যেগুলো হচ্ছে শীতের দিনেও আপনার গরম বাতাস হবে,
আর হচ্ছে গরমের দিনে ঠান্ডা বাতাস দিবে। ঠান্ডা বাতাস দিবে। আচ্ছা ভাই এইখানে দেখতে পাচ্ছি আরেকটা। আরে ভাই এটা তো সেই সুলতান সোলেমান ফ্যান। সুলতান সোলেমান ফ্যান। আচ্ছা এটা হলো সেই সুলতান সোলেমান ফ্যান ভাই। এখানে এটা আপনি ভাই যে দেখেন 5টা লাইট আছে। ও, আপনি চাইলে 2টা জ্বালাতে পারবেন, আপনি চাইলে 3টা জ্বালাতে পারবেন, আপনি চাইলে 5টাও জ্বালাতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা হাতেও কাজ করতে পারবেন, রিমোটও কাজ করতে পারবেন। হাতেও করতে পারবেন আবার রিমোট দিয়েও করতে পারবেন। এই যে দেখেন আপনি এখন কিন্তু শুধু লাইট জ্বলতেছে এখানে। এই যে কয়টা লাইট? 4টা কালারে 4টা লাইট। 5টা কালার 5টা লাইট। ও আচ্ছা, 5টা। আপনি চাইলে 5টা এক কালার লাইটও নিতে পারবেন। ভাই এটা কি জং মরিচা ধরবো? ভাই এটা অ্যালুমিনিয়ামের পাতা, জং মরিচা ধরবে না, প্লাস কালারটা আছে অ্যান্টিক কালার, কালারও 10 বছরের গ্যারান্টি আছে। কালারও আপনার 10 বছরের গ্যারান্টি আছে। আর এটাও কিন্তু শীতের দিনে গরম বাতাস দিবে। শীতের দিনে গরম বাতাস এবং গরমের দিনে ঠান্ডা বাতাস। ঠান্ডা বাতাস। পাখা কয়টা ভাই এটা? এটা 5টা পাখা, এই যে দেখেন 1 2 3 4 5। আর এটা যেটা দেখছেন এটা হচ্ছে 8টা পাখা। 8টা পাখা। জি, আমরা 8টা পাখা দেখাই দিব। এটা দারুণ স্পিডে ঘুরতেছে। এই দেখেন আমরা 8টা পাখা আছে, এটা আমরা দেখাই দিই আপনাকে। দেখাই দেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই এই ফ্যান হচ্ছে সাউন্ডলেস, কোনো প্রকার শব্দ নাই, কোনো শব্দ পাবেন না। রাতে ঘুম আর এখন হারাম করতে হবে না ভাই। আচ্ছা, এখন শুধু আরামে ঘুমাবেন, বাতাসও শীতল পাবেন এবং শীতের দিনেও গরম বাতাসে ঘুমাবেন। শীতের দিনে গরম এই যে দেখেন 8টা পাতা আছে, এই দেখেন একটু গুনে দেখান। 1 2 3 4 5 6 7 8। আবার সুন্দর একটা দেখেন লাইটও আছে দেখেন। আপনি চাইলে শুধু লাইটটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে দেখেন মানে গর্জিয়াস একটা বাসা করছেন, হ্যাঁ, তারপরে হচ্ছে বাগান বাড়ি করছেন, অফিস আছে যাদের সুন্দর একটা, হ্যাঁ, এখন আপনার লাক্সারি একটা সুন্দর আপনার সিলিং ফ্যান চাচ্ছেন, সুন্দর বাতাস হবে, আবার প্লাস হচ্ছে কি আপনার হচ্ছে দেখতেও সুন্দর লাগতে হবে, জি, তাদের জন্য কিন্তু স্পেশাল প্রোডাক্টটা আমরা সাদা একটা দেখাইছি, কিন্তু সাদাটা একটু যদি দেখাইতাম তাহলে আর একটু দেখতে পারতো। সুন্দর একটা 8 পাখার 3টা কালারের ফ্যান দেখাচ্ছি আমরা, যাদের প্রয়োজন আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আচ্ছা, এদিকে হচ্ছে আমরা এটা দেখি, দেখেন বাতাসটা কি, ওহ খুবই চমৎকার। অনেকে কিন্তু দাম জিজ্ঞেস করতেছেন, হ্যাঁ আমরা দামটা কিন্তু বলেই দিব, আপনারা তার আগে একটু আইডিয়া করতে থাকেন এই ফ্যানগুলোর দাম কত হতে পারে। যারা লাইভে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করে আমাদের জানাবেন। ওকে ভাই, আপনারা গ্যারান্টি বা ওয়ারেন্টি দিচ্ছেন কোনো? ভাই আমরা এই ফ্যানের গ্যারান্টি দিচ্ছি হলো 5 বছর মোটরের, যদি 5 বছরের মধ্যে মোটর পুড়ে যায় জ্বলে যায় আমরা চেঞ্জ করে দেব। আচ্ছা, এবং 12 বছরের পাবেন সার্ভিসিং ওয়ারেন্টি। 12 বছরের মধ্যে 1 যুগ 12 বছর। আচ্ছা আচ্ছা, যদি কোনো সমস্যা হয় আমরা ফ্রি সার্ভিস করে দেব। ফ্রি সার্ভিস করে দিবে। জি। আচ্ছা, যদি 12 বছরের মধ্যে ভাই, এটা কি মোটরের গ্যারান্টি? মোটরের গ্যারান্টি হচ্ছে 5 বছর। 5 বছর। 5 বছরের মধ্যে মোটর পুড়ে গেলে আমরা নতুন মোটর দিয়ে দেব। আচ্ছা, এখন দামটা তো আমরা বলে দিব। দর্শকদের কাছে আসলে কুইজ খেলতেছি, আপনারা একটু যারা লাইভটা দেখতেছেন আপনারা একটু কমেন্ট করে বলবেন যে এই ফ্যানটা কত দাম হলে আপনাদের পছন্দ হবে। আপনারা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন, এবং কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। ওকে ভাইয়া, জি, তাইলে হচ্ছে আমরা গ্যারান্টি ওয়ারেন্টিতে বলছেন। জি জি, আরেকটা জিনিস আমি বলে দেই, আজকে সর্বোচ্চ শেয়ারকারীকে আর এই ফ্যানের মূল্যটা যে বলতে পারবে তার জন্য একটা স্পেশাল গিফট আছে, এসি ফ্যান। এসি ফ্যান, এই যে এসি ফ্যান, ভাইরাল ফ্যান, একদম ভাইরাল এসি ফ্যান আজকে আমরা গিফট করে দেব সর্বোচ্চ শেয়ারকারীকে। কমেন্টে যারা সবার আগে বলতে পারবেন যে এই ফ্যানের দামটা কত হতে পারে তাদের জন্য কিন্তু আছে একটা স্পেশাল এসি ফ্যান। আবার যারা হচ্ছে ধরেন যে কমেন্টে আপনার সর্বোচ্চ যারা শেয়ার করবেন তাদের জন্য কিন্তু আছে একটা চমৎকার এসি ফ্যান। হ্যাঁ, যারা সর্বোচ্চ শেয়ার করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন যে ভাই আমি এতগুলা শেয়ার করছি, হ্যাঁ এখন আমি যদি সর্বোচ্চ শেয়ার করে হয়ে থাকি তাহলে আমার ফ্যানটা দেন, তাইলে কিন্তু শামীম ভাই ওখানে নক দিবে। অবশ্যই একটা লাইভ করে একটা হচ্ছে কি মানে সুবিধা, লাইভে এখন গিফট দেওয়া শুরু হয়েছে। হ্যাঁ, এটাই হচ্ছে সুবিধা দর্শকদের জন্য। এবং কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আমরা দেখাচ্ছি গরমের দিনে ঠান্ডা বাতাস, ঠান্ডার দিনে গরম বাতাসের ফ্যান। জি, ওকে ভাই, তাহলে আরো কিছু বলার আছে? হ্যাঁ অবশ্যই, আপনার এই যে এখানে যে সুলতান সোলেমান ফ্যানটা আছে, এই ফ্যানটা তো আমরা চালায়ও দেখাই নাই, আর এটা যে ডিভাইস আছে সেটাও আমরা দেখাই নাই, তাহলে আমরা এটা একটু চালায় দেখাই। একটু চালায় দেখাই। এই দেখেন, এই যে এইটা হচ্ছে দেখেন, এই যে একটু কালারিং কিন্তু আপনার লাইট গুলাও দেওয়া আছে। জি, চমৎকার কিছু লাইটও দেওয়া আছে। এই দেখেন, এটারও স্পিড আছে 3টা, এখানে লো স্পিড, মিডিয়াম স্পিড, হাই স্পিড। আচ্ছা, আপনি চাইলে শুধু ফ্যান ব্যবহার করতে চাইলে করতে পারবেন, লাইট অফ করে দিতে পারবেন। আচ্ছা, এই যে লাইট অফ হয়ে গেছে দেখেন। এখন এইটারও ডিভাইস আছে, কিন্তু এটা ডিভাইসটা একটা সুইচ আছে এখানে, এখানে একটা সুইচ আছে। এই যে সুইচটা দেখেন, এই সুইচটা আমি উপরে দিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা, এখন কিন্তু ফ্যানটা নিজের থেকে বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পর সে আবার এই দিকে ঘুরবে। আচ্ছা, এই দেখেন নিজের থেকেই ঘুরতেছে। এখন কি অটোমেটিক উল্টা? হ্যাঁ, অটোমেটিক উল্টা ঘুরতেছে।
এটা যখন আপনার উল্টা ঘুরবে তখন হলো গরম বাতাস, আর যখন আপনি ভাও ঘুরবে তখন পাবেন হলো ঠান্ডা বাতাস। এটা কিন্তু 5 পাখার। জি আচ্ছা 5 পাখার। অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন, সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন। আচ্ছা রিনা আমি বলছি আমি নিয়মিত আপনার লাইভ দেখি, অনেক ভালো লাগে, থ্যাংক ইউ সো মাচ। আচ্ছা ডেলিভারি চার্জ কত বলতেছে ভাই? ডেলিভারি চার্জ আজকে যারা লাইভে আছেন আর যারা 5 দিনের মধ্যে অর্ডার করবেন তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। 5 দিনের মধ্যে অর্ডার 5 দিনের মধ্যে যারা অর্ডার করবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আচ্ছা দেখেন এই যে আবারও দেখাই আমরা, যেটা হচ্ছে দেখেন মানুষজন আগ্রহ নিয়ে মানে তামসা দেখতেছে যে ওরে বাপরে এত বড় ফ্যান। ভাই এটা কয় ইঞ্চি? ভাই এটা হচ্ছে 60 ইঞ্চি ফ্যান। 60 ইঞ্চি এই যে লেখা আছে 60 ইঞ্চি ফ্যান, প্যাকেটে লেখা আছে। হ্যাঁ 60 ইঞ্চি ফ্যান। আচ্ছা তাহলে ভাই দামটা বলে দেই। ভাই দামটা বলবো, কিন্তু তার আগে কোনটার আগে কিভাবে দাম বলবো সেটাও বলে দিচ্ছি। এটা ওয়ারেন্টি গ্যারান্টি আমরা বলে দিচ্ছি। আর ঢাকার মধ্যে যারা নিবেন তাদেরকে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে। ঢাকার বাইরে যারা নিবেন আমরা কুরিয়ারে দিব। অনেক প্রবাসী ভাই আছে অনেক টাকা খরচ করে বাড়ি করে থাকেন, কিন্তু বাড়িতে সুন্দর একটা ফ্যানও লাগানো দরকার। আর এই ফ্যানগুলো আমি মনে করি যদি আপনার বাড়িতে আপনি লাগিয়ে থাকেন তাহলে আমার এখানে যে লোকগুলো ভিড় করে ফ্যান দেখছে আপনার বাসায় গ্রামের লোক যাবে ফ্যান দেখার জন্য। খুব সুন্দর কথা বলছেন ভাই। এর আগে লাইভে একটা কথা বলছিলেন যে এইরকম একটা ফ্যান যদি বাসায় থাকে তাহলে আপনার বাড়ির নতুন বউ না দেখা ফ্যান দেখবো। জি ভাই এই কথাটা কিন্তু ভাই ভাইরাল হয়েছিল এবং সবাই কিন্তু আপনার প্রশংসা করছে। জি ভাই যে কি কথা বলে শামীম ভাই। জি আচ্ছা ভাই তাহলে দামটা বলে দেই। হ্যাঁ দাম বলে দেই। এই যে ফ্যানগুলো আপনি দেখতেছেন এগুলোর আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 35,000 টাকা করে। এখন আপনার ভিডিওতে যারা দেখে আসবে বা আপনার ভিডিওতে যারা লক করে ফ্যানগুলো নিবে তাদের জন্য আমরা রাখছি 28,500 টাকা করে। 28,500 টাকা হলেই চমৎকার রাজকীয় দেখেন 8 পাখার ফ্যান কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই একটু কমানো যাবে? হ্যাঁ ভাই আপনার ভিডিওতে যারা 5 দিনের মধ্যে অর্ডার করবে তাদের জন্য আমরা যে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, এবং আপনার ভিডিওর মধ্যে যারা আসবে তাদের জন্য আমরা আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো। তাহলে কত হলো? তাহলে 27,500 টাকা। 27,500 টাকা হলে কিন্তু আপনারা দেখেন কুরিয়ার চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। 5 দিনের মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে, কুরিয়ার চার্জ তো ফ্রি এবং 1000 টাকা নগদ ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা তাইলে হচ্ছে আপনার কত হলো লাস্টে? 27,500। 27,500 টাকা। এটা একটু চালু করে দেন। কাঠালি কালারটা দেখাই আমরা একটু, দেখেন এইটা চমৎকার। এই কাঠালি কালারটাও নিতে পারবেন 27,500 টাকা হলে। দেখেন ও সবগুলা ফ্যানই কিন্তু দারুণ, অনেক চমৎকার ফ্যান। আচ্ছা এখানে 5 পাখারটা এই দেখেন অনেক চমৎকার, যেটা যার পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন পাখা কিন্তু অনেক স্পিডে ঘুরতেছে, কিন্তু ওইরকম ভাবে ক্যামেরায় দেখেন মানে দেখাই যাচ্ছে না, অবস্থা খারাপ। আর এইখানে নিচে দেখেন এটা আবার কারেন্ট ছাড়াই চলতেছে দেখেন। জি ভাই ওরে বাতাসেই চলতেছে। মানে এই ফ্যানের যে বাতাস এটা আপনি এটা দেখে বুঝতে পারবেন যে এটা বাতাসটা কেমন দেখেন। আপনি এত বড় একটা ফ্যান, এই ফ্যানের বাতাস এটারে ঘুরাইতাছে ভাই, এইটা বাতাসের মাধ্যমে ঘুরতেছে। এটা বাতাসে ফ্যানের বাতাসের মাধ্যমে ঘুরতেছে। কি আজব জিনিস ভাই, আসলে কিন্তু অবাক করার মতো। দেখেন মানে এইটা যে স্পিডে ঘুরতেছে আপনার কারেন্ট দিয়া, তার চাইতে কোনো অংশে কিন্তু এই যে ফ্যানের বাতাস দিয়ে কিন্তু মানে বুঝাইতেছে ফ্যানের বাতাসটা কেমন আপনি এখন কেমন। আচ্ছা এটা আমরা বোঝানোর জন্য কিন্তু নিচে রাখছি। খুব সুন্দর। অনেকে কিন্তু আপনারা কমেন্টে বলেন যে ভাই এগুলো ফ্যানের বাতাস হয় না, কিন্তু এই বাতাসটা যে ফ্যানের আছে সেটা দেখানোর জন্য এটা দেখাচ্ছি। উপরে নিচে ফ্যান, উপরে নিচে ফ্যান, ও একটা আলাদা ধরনের একটা ইমেজ দেখেন। ওয়াও চমৎকার। ভাই তাহলে দাম তো বলে দিবেন? হ্যাঁ ভাই। এখন তাহলে ঢাকার বাইরে যারা নিবে তারা কিভাবে নিবে? তারা কুরিয়ারে নিবে ভাই। যদি আপনার অনেকের আছে কুরিয়ারে যাওয়ার লোক থাকে না বা কুরিয়ারটা অনেক দূরে হয়ে যায়, ওই ক্ষেত্রে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে দিব ইনশাআল্লাহ। বাড়িতে পৌঁছে দিবা। ঢাকায় যারা আছে আপনার যারা ঢাকা আছেন তারা তো স্বপ্নের ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর আমাদের শপে যারা আসতে চান আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে বনলতা কাঁচা বাজার 2য় তলায়। আচ্ছা এটা। আর আমাদের নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে, আপনারা কাঁচা বাজার মসজিদে এসে ফোন দিলে আমাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর এই যে সুলতান সুলেমান যে ফ্যানটা, এটা এটার মূল্যটা আমরা বলে দিচ্ছি। এটা কিন্তু আমাদের অনেক ভাইরাল ফ্যান। আমরা এই ফ্যান অনেক বিক্রি করছি, শব্দবিহীন ফ্যান এবং গরম ঠান্ডা বাতাস পাবেন। আচ্ছা আর এটার মূল্যটা আমাদের রেগুলার হচ্ছে 22,500 টাকা। আমরা এখন বর্তমানে ডিসকাউন্ট অফার দিয়ে মূল্য দিচ্ছি মাত্র 16,500 টাকা। এই 5 পাকারটা জি 16,500 টাকা হলে এটা নিতে পারবেন। জি সম্পূর্ণ ডেলিভারি চার্জ 5 দিনের মধ্যে ফ্রি পাবেন। আমার সবচেয়ে অবাক লাগতেছে দেখেন, মানে কারেন্ট ছাড়াই কেমনে দেখেন এই যে মানে অবাক কাণ্ড। মানে এই ফ্যানের বাতাসে এই ফ্যান ঘুরতেছে, মানে কতটা ইজি দেখেন। হাই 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 হাই। আচ্ছা শামীম ভাই, জি ভাই, তাহলে আজকের মতো এই পর্যন্ত বিদায় নিব। যারা লাইভে আমাদের সাথে যুক্ত ছিলেন এতক্ষণ, যারা লাইভটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং পরবর্তী লাইভের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাসেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শামীম ভাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।